পেলাম, ওখান থেকে দেখতে পাবো। ভাইব্রেটরটা ভালো করে মারছো? হ্যাঁ হ্যাঁ, ওর জন্য তো ভিতরে ঢুকে গেলাম। পারবো নাকি স্যার ছবি করবো? না ঠিক আছে, এখন ওই বল পাসিং হচ্ছে ওটা একটু দেখবো। স্যার হ্যাঁ, আপনি তো সেফটি। সেফটি আমাদের ট্রেনিং সেন্টারে, সেফটি কোয়ালিটি সব। এলো এলো এলো, দেখো বল দেখো। দিন করলে ভাই করা যাবে না একলা ভাই। মাল লাগবে না, মাল লাগবে না, মাল লাগবে না ভাই। ছোট ভাই মাল লাগবে না, বল পাস করো, মাল লাগবে না। নিজের লাগা বের হবে না, নিজের লাগা ভাই। তো উঠেন উঠেন আপনি কানো ভাই, চলো ভাই পুরো নিজের লাগা দেখি। হে বড়া তিন করে যান, আপনি তো জানো তো রিং তো উপর থেকে করো, তুলো। হ্যাঁ হ্যাঁ নিচে তো দাও। ওর নীল দাঁড়া, নীল দাঁড়া। কি করবো? নিচে নিচে হ্যাঁ নিচে ভরো, নিচে ভরো, নিচে ভরো।